আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া আশা করি ভালো আছেন, ভালো থাকেন, এটাই কামনা করি। তবেও আবারও একটি নতুন গাড়ি আপনাদের সামনে হাজির করেছি। বাজাজ কোম্পানির 100 প্লাটিনা গাড়ি, নিউ মডেল, ডাবল হেডলাইটের গাড়ি। দেখেন আমার সামনে হাজির আছেই। তো এই গাড়িটির সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে, সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তার আগে যারা সাবস্ক্রাইব করেন না, এই চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। তো দেখা যাক এখন সামনে টায়ার থেকে আমরা এই গাড়িটির বিবরণ শুরু করব। দেখেন সামনের টায়ার একদম নতুনের মতো, সামনের টায়ারটি একদম নতুনের মতোই আছে। এই যে গ্রিপস এবং টায়ার কমপক্ষে 30,000 কিলো চালানো যাবে। এই টায়ার দিয়ে কমপক্ষে 30,000 কিলো চালানো যাবে। এরপরে মাঠগাটটা একদম নতুনের মতোই আছে, ফ্রেশ আছে। এই যে এই দাগগুলো এই লাইটিংয়ের দাগ, লাইটিংয়ের কারণে দাগগুলো দেখা যাচ্ছে, আসলে এগুলো স্পট না। দেখেন আর এক দিক দিলে ওটা দাগগুলো চলে যাচ্ছে, ঠিক আছে। সামনে শকআপ খুব ভালো আছে। সামনে দেখেন হেডলাইটটা খুবই সুন্দর, স্মোক, কোনো জায়গার দাগ স্পট নাই। হ্যাঁ, ভাইজার সহ কোনো জায়গার দাগ স্পট নাই, একদম স্মোক, একদম নিখুঁত। হ্যাঁ, একদম নিখুঁত। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে টাঙ্কি একদম নতুনের মতো। যেগুলো দাগ দেখা যাচ্ছে এগুলো লাইটের আলো দেখে মনে করবেন না যে ওটা দাগ। এই যে লাইটের আলো, এখানে লাইটের আলো লাইটিং হচ্ছে আর কি, যার কারণে দাগ মনে হচ্ছে, আসলে দাগ না। গাড়ির টাঙ্কি একদম ফ্রেশ। তারপরে দেখেন ইঞ্জিন একদম নতুনের মতো, একটা নাট খোলা পড়ে নাই। হ্যাঁ, গোটাল ইঞ্জিন একদম নিখুঁত আছে। তারপরে সাইড কভার দেখেন, সাইড কভারটাও দেখুন দাগ মুক্ত, সারা দাগ নাই। সিট কাউলিটা দেখেন, সিট কাউলি খুবই ফ্রেশ আছে। শকআপ দেখেন, শকআপ নতুনের মতোই আছে, দেখেন কোনো সমস্যা নেই। এরপরে পিছনে দেখেন এটা বান্ধা রাখছে। হ্যাঁ, আপনাদের কোনো খরচ করতে হবে না, দেখেন বান্ধাই আছে। এরপরে গাড়িটির নাম্বার ছাড়া, যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার আপনারা করে নিতে পারবেন, যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করা সম্ভব। আমরা এই গাড়িটি যারা নেবে তাদের নামে আমরা মালিকানা পরিবর্তন করে দেব, ফাইল, শোরুম পেপারস তাদের নামে আমরা করে দেব আমাদের নিজ খরচে। এরপর পিছনের টায়ারটা দেখেন একদম নতুন, কি সুন্দর টায়ার। কমপক্ষে 40,000 কিলো এই টায়ার ব্যবহার করা যাবে, 40,000 কিলোমিটার এই টায়ার দিয়ে চালানো যাবে। এরপরে পিছনে দেখেন সাইলেন্সারটা খুবই ভালো আছে। হ্যাঁ, পিছনের শকআপটাও খুবই ভালো আছে, শকআপ দেখেন খুবই ভালো আছে। এই সাইড থেকে এই অংশটাও নতুনের মতোই আছে, সাইড কভারটাও নতুনের মতো আছে। দেখেন এই সাইডে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা একদম নতুন, ইঞ্জিন আনটাচ, গ্যারান্টি সহকারে বলতেছে, ইঞ্জিন এখন পর্যন্ত খোলা পড়ে নাই। এরপরে টাঙ্কিটা দেখেন, পুরা টাঙ্কি ফ্রেশ, একদম নতুন, পুরা টাঙ্কি ফ্রেশ। এখন আপনাদেরকে জানাবো গাড়িটি কত কিলো চলেছে। এই গাড়িটি চলছে 2576 কিলো গাড়িটা চলছে। আর এই গাড়িটার মডেল হচ্ছে 19-এর। হ্যাঁ, এখন আমি এই গাড়িটির প্রাইসে কথা বলবো। এই গাড়িটির প্রাইস হচ্ছে নাম পরিবর্তন সহ 72,000 হলে এই গাড়িটির নাম পরিবর্তন সহকারে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো গাড়িটি A to Z আমি বলে দেওয়ার চেষ্টা করেছি। তো যারা চ্যানেলটি দেখতেছেন তাদেরকে ইলাহি মোটরসাইকেলের পক্ষ থেকে ধন্যবাদ এবং স্বাগতম। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।